তাহলে আপনার কীভাবে রিকভারি ইনস্টল করবেন আপনার মোবাইলে অরেঞ্জ বা twrp যে কোনো রিকভারি আপনি কীভাবে ইনস্টল করতে পারবেন আপনার মোবাইলে। ইনস্টল করার জন্য একটি পিসির প্রয়োজন, ডাটা কেবলের প্রয়োজন, আর সেই জন্য রিকভারিটি ইনস্টল করবেন। সেই রিকভারিটি ইনস্টল তার জন্য আরও অনেক আদার্স অ্যাপ আছে, আমি কম্পিউটারে দেখিয়ে দেবো কী কী অ্যাপসগুলো প্রয়োজন। তার আগে বলে নিই মোবাইলে কী কী সেটিং করতে হবে। তো চলুন সেটিংয়ের দিকে। সেটিং সেকশনে যাবেন, সেটিংয়ে যাবে এটা আপনার বুটলোডে আনলক হতে হবে। তার জন্য বুটলোডার আনলক কী করে করবেন সেই ব্যাপারে ভিডিও আমি বানিয়েছি, আপনি চ্যানেলে দেখে নেবেন কীভাবে বুটলোডার আনলক করা যায়। সিম্পলি ডেভেলপার অপশানটা আপনার ইনেবল দরকার, তাই জন্য এখানে যাবেন। এখানে যাবে ডেভেলপার অন করে নেবেন, এখানে টাচ করে ভার্সনে টাচ করে ডেভেলপার অন করে নেবেন। সেখানে নোট 5 প্রো, আমি নোট 5 প্রো ইউজ করছি এখন। বর্তমানে MIUI 12 চাপানো আছে এখন, বর্তমানে এখন চলছে আমার, এটার উপর রান করছে মোবাইলটি। আমি দেখাবো কী হয়েছে। ডেভেলপার অপশন অন করার পরে এখানে যাবেন, এখানে অ্যাডভান্স সেটিংয়ে যাবেন, এখানে ডেভেলপার অপশানটি করবেন। ডেভেলপার অপশানে যাওয়ার পর ওরাই অনে আছে, এটা অফ করতে পারবো না আমি আর। এখানে ইউএসবি ডিভাইস এটা অন করে নেবেন, এটা না অন করলে আপনার ডাটা কেবলটা সাপোর্ট করবে না। এটা অন করে নিয়েছি, এরপরে আর মিনিমাইজ করে ছাড়ুন, মোবাইলে নেবেন। পাওয়ার বাটন আর ভলিউম ডাউন বাটন দুটোকে প্রেস করে রাখবেন, স্ক্রিনশট হবে। তারপরে ফাস্টফুড মোডে চলে যাবে মোবাইলটা আপনার, প্রেস করে রাখার পরে ছেড়ে দেবেন। তারপরে যে ডাটা কেবলটা আছে আপনার কাছে, সেই ডাটা কেবলটা আপনি মোবাইলের জন্য দিয়েছিল অরিজিনাল ডাটা কেবল, সেটা ইউজ করবেন। তো সেটা পিসির সাথে কানেক্ট করে নেবেন। পিসির সাথে কানেক্ট করে যেমন আছে তেমনি মোবাইলটাকে ছেড়ে দেবেন সাইডে। তারপরে ডেস্কটপের দিকে যাই। এখানে যদি আপনার মোবাইলে কানেক্টেড হয় তাহলে এখানে আইকনটি আসবে, নাহলে আসবে না এই আইকনটি। কাস্টমার রিকভারি ইনস্টল করার জন্য যে জিপ ফাইলগুলো প্রয়োজন সেগুলো আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ডেসক্রিপশন লিঙ্কে ডাউনলোড করে নেবেন। তাতে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করতেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দাবিয়ে দেবেন এই ধরনের ভিডিও আবার পাওয়ার জন্য। আমি এখানে যাচ্ছি, আমার এখানে যেহেতু সব রাখা আছে, আমি এখানে যাব, বড় করে নিয়ে একটু। যে রিকভারিটি ইনস্টল করবেন সেই রিকভারিটি আপনার অবশ্যই প্রয়োজন, আর প্ল্যাটফর্ম টুলস অবশ্যই দরকার এটা। আর এই যে এডিবি সেটআপ প্রয়োজন কেন, ডাটা কেবলের ডিভাইস সেটিং, ডিভাইসটা ভেরিফিকেশন করবে, তার জন্য এডিবি সেটআপ তো অবশ্যই প্রয়োজন। এডিবি সেটআপ না হলে ডিভাইসটা ভেরিফিকেশন করতে পারবে না কোন ডিভাইসে আপনি কাজ করছেন। সিম্পলি এলে এক্সট্রাক্ট করে নেবেন, এখানে এটা উপরে ক্লিক করবেন, এডিবি সেটআপ এডিবি রান্নাটা রেজিস্টার করে নেবেন। তারপর এখানে ইয়েসে ক্লিক করবেন। এখানে তারপরে এখানে ওয়াই টিপে পর এন্টার, আরও ওয়াই টিপে পর এন্টার করে যাবেন। হলো ওয়াই টিপে এন্টার, তারপরে যে এখানে নেক্সট করে নেবেন। নেক্সট করে সাপোর্ট হয়ে গেছে, এখানে ফাইন করে দেবেন, ছেড়ে দেবেন, এটা হয়ে গেছে। এটা কোনো না, এটা আমি ফাইল এমনি আছে, ওটা একটা উঠে হয়ে গেছে। তারপরে এটাকে এক্সট্রাক্ট করে নেবেন রিকভারিটাকে। অরেঞ্জ বক্স রিকভারি আমি ইনস্টল করছি, যেহেতু ইনস্টল করবো আমার মোবাইলে, তাহলে অরেঞ্জ বক্স রিকভারিটা এখানে এক্সট্রাক্ট করে নেবেন। এই যে এক্সট্রাক্ট অল করা আছে, এখানে যাবেন, এখানে এক্সট্রাক্ট করে নেবেন। এক্সট্রাক্ট হচ্ছে, যেটা চলে এসেছে পপ আপ, এখন আমি সাইড রেখে দিচ্ছি, মিনিমাইজ করে রেখে দিচ্ছি এটাকে। আরে এটা আমার মিনিমাইজ হয়ে গেলো, এটা আমি অন করছি এখন। মানে এই যে একটা ফাইল চলে এসেছে ফোল্ডার, এই যে অরেঞ্জ বক্স রিকভারি, এটা ফোল্ডার চলে এসেছে। এক্সট্রাক্ট করার পরে প্ল্যাটফর্ম টুলটাকেও এক্সট্রাক্ট করে নেবেন আপনি। এক্সট্রাক্ট ক্লিক করে এখানে এক্সট্রাক্ট নেক্সট করে দেবেন।
আমাদের দেখতে পাচ্ছেন এক্সট্রাক্ট হচ্ছে এটা। এবার আমার প্ল্যাটফর্ম টুল চলে এসেছে। সিম্পলি আপনি প্ল্যাটফর্ম টুলটাকে ওপেন করে নেবেন। এগুলো আমি ছোটো ছোটো করে দিচ্ছি, হাফ উইন্ডোজ করে দিচ্ছি। তার প্ল্যাটফর্ম টুলটাকে ওপেন করে নেবেন। এখানে যাবেন প্ল্যাটফর্ম টুল, রিকভারি যাবেন, রিকভারিটা আপনি ইয়ে করবেন, সেটা এখানে ক্লিক করবেন। ক্লিক করা গেল, প্রেস করে দেবেন, ক্লিক করে টেনে এখানে এনে পর এখানে কপি, প্ল্যাটফর্ম টুলে কপি করে নেবেন সিম্পলি। আর মুভ হয়ে গেছে, মুভ করে নিতে পারেন। তারপরে এটা ক্লোজ করে দেবেন। আর অনেকে দেখে আমি করে এখানে এটা ব্যাকপেজ থেকে কাটিয়ে দিল, কেটে দেওয়ার পরে এখানে সিএমডি সার্চ করে নিচ্ছে। সিএমডি এখানে এন্টার করে সিএমডি কামান্ড ওপেন করে নিতে পারেন। এখানে কামান্ড ওপেন করলে আমার অবশ্য কাজ করে না, এই জন্য আমি এটা আপনারা ওপেন করে দেখাবো না। এটা আপনাদেরও কাজ করতে পারে, এটা নাও করতে পারে। আর অবশ্যই আপনি চেক করে নেবেন ডিভাইসটা। এখানে যাবেন, মাই কম্পিউটারে যাবেন, রাইট ক্লিক করবেন, এখানে ম্যানেজারে যাবেন। আমার লেট লাগছে ওপেন হতে। তারপরে যে ডিভাইস ম্যানেজার, এখানে ডিভাইস ম্যানেজারে যাবেন, অ্যান্ড্রয়েড ডিভাইসে ক্লিক করবেন। দেখতে পাবেন এডিট সেটআপ টুল এখানে কানেক্ট আছে। যদি আপনাদের কানেক্ট না থাকে তার মানে ম্যানেজার ঠিকঠাকভাবে প্রপারলি ইনস্টল হয়নি। তা দুবার তখন ইনস্টল করে দেবেন এডিট সেটআপ টুলটাকে। তা বলবো করে এখন যদি কপি করে নিয়েছে, আমি সিএমডি কামান এখানে প্রথম প্ল্যাটফর্ম টুলটাকে আমি ওপেন করে নিই। প্ল্যাটফর্ম টুল ওপেন করে নিচ্ছি, যেন রিকভারিটি দিয়েছিলাম, এই যে রিকভারিটি আছে। সিএমডি কামান সার্চ করার পরে এখানে ফার্স্ট কামান দেবো আমরা, ফার্স্ট বুট, FAST ফার্স্ট BOOT বুট। প্রেস দেবো, প্রেস দেবো ডিভাইস, DEVICES ডিভাইস। তারপরে সিম্পলি এন্টার করবো। এই দেখতে পাচ্ছি একটা নাম্বার চলে এসেছে। এই নাম্বারটি যদি না দিই তাহলে জানবেন আমরা ডিভাইসটি কানেক্টেড নেই ফাস্টবুট ডিভাইসের মধ্যে, ফাস্টবুট ডিভাইসের সাথে। তারপর নেক্সট কামান দেবো আমরা, ফাস্টবুট টি বুট। তারপরে পেজ দেবো, পেজ দেওয়ার পরে আরও বুট লিখবো, BOOT বুট। আরও পেজ দেবো। তারপর যখন প্ল্যাটফর্ম টুলটা আমরা ওপেন করেছিলাম, প্ল্যাটফর্ম টুল যখন রিকভারিটা আমরা এক্সট্রা কপি করে রেখেছিলাম, সেই রিকভারিটি আমরা ক্লিক করবো। ক্লিক করার পরে এখানে এনে ছেড়ে দেবো। প্ল্যাটফর্ম টুল আরেকবার কামানে টাচ করবো, সিম্পলি কামানের উপর। তারপর সিম্পলি আমি এন্টার টিপে দেবো। এন্টার টিপার পরে আপনি দেখতে পাচ্ছেন মোবাইলের উপরে পপআপ চলে এসেছে এমআই লোগো দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন রিকভারি ইনস্টল হয়ে গেছে। এরপরে চাইলে আপনি আপনার ডাটা কেবলটি রিমুভ করতে পারেন। এরপরে আমার ডাটা কেবল রিমুভ করে দিয়েছি। সামনে নিয়ে আসি। এই ভিডিওতে এই পর্যন্ত। এই পরের নেক্সট ভিডিও দেখাবো কীভাবে কাস্টমার রুম ইনস্টল করবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দাবিয়ে দেবেন।